অনেক দিন না কোথাও ঘুরতে যাওয়া হচ্ছিল না, ভাবলাম মাইন্ড রিল্যাক্সেশনের জন্য রবীন্দ্র সরোবরই চলে যাই। তো একটা বাচ্চা থেকে গোলাপ কিনে নিয়ে আমি চলতে শুরু করে দিলাম। তো একটু চা খেয়ে না হয় শুরু করা যাক। তো এই যে গেট দিয়ে ঢুকলাম, আর ঢুকেই সামনে বড় লেকটা, আর সেখানে দেখো কত পদ্ম হয়ে আছে, সত্যি মানে জাস্ট দারুণ। তো একটু এসছি যখন স্লোমোই করে নেওয়া যাক, ভাবলাম একটু হাঁটি কায়দা করে। আচ্ছা, এত চারদিকে গ্রিনিশ, বেশ ভাল লাগে মাঝে মাঝে জানো। তো পুরো লেকটাকে চক্কর দেওয়ার সময় এই 3 বিউটিকে আমি দেখতে পাই। তো এরপর খুব খিদেও পেয়ে গেছিলো, তাই শেরি পাঞ্জাব হোটেলে চলে গেলাম, আর সেখানে গিয়ে কিছু টেস্টি ডিশেস অর্ডার দিয়ে দিলাম। তো সারাদিনে যত ছবি তুলেছি তার মধ্যে চলো তোমাদের সাথে কিছু শেয়ার করে নেওয়া যায়। তো এরকম মিনি ব্লগ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। আর আজকের জন্য বাই বাই, আর দেখা হচ্ছে পরে নতুন ভিডিওতে।